হ্যালো বাইকার্স, বাইকের ইঞ্জিন অয়েল কোনটা আসল কোনটা নকল সেটা আপনি কিভাবে চিনবেন আজকের পুরো ভিডিওতে এটা আপনাদেরকে শিখিয়ে দিব। তো অবশ্যই আপনাদের কিন্তু অরিজিনাল অথেন্টিক ইঞ্জিন অয়েল আপনার বাইকে তোলা উচিত, আদারওয়াইজ কিন্তু আপনার ইঞ্জিনের 12টা বেজে যাবে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন যে মতুলের ইঞ্জিন অয়েল, আরও একটা ইঞ্জিন অয়েল আছে, মানে একটা এটা হলো নকল ইঞ্জিন অয়েল এবং এটা হলো আসল ইঞ্জিন অয়েল। তো আমি জাস্ট আপনাদেরকে এই দুটোর ভিতরে কম্পেয়ার করে দেখিয়ে দিব কোনটা আসল এবং কোনটা নকল। তো চলুন ভিডিওতে। তো বাইকার্স, আমার হাতে যে ইঞ্জিন অয়েলটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল একদম অথেন্টিক একটি ইঞ্জিন অয়েল, এবং এই হাতে যেটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডুপ্লিকেট। এখন প্রশ্ন হলো, দুটোর লেখা কিন্তু সেম, মানে সব কিছু কিন্তু সেম, তাহলে আপনি বুঝবেন কি করে যে কোনটা আসল এবং কোনটা নকল? তো এটি কিন্তু দেখিয়ে দিব। তো আমি যেহেতু বাইকে ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করি, আর এটা দিয়ে প্রায় আমি 2500 থেকে 3000 কিলোমিটারই চালাই, আমার কোনো সমস্যা হয় না। আর আমি মিনারেল যে অয়েল সেটা ভরি না, আমি ফুল সিনথেটিকই ব্যবহার করি, কারণ এটা খুবই ভালো। আমার আরও অনেক ভিডিও আছে, সেগুলো নিয়ে ফুল আলোচনা করা হয়েছে যে সিনথেটিক মিনারেল অয়েল এগুলোর ভিতরে পার্থক্য কী। আবার হাফ সিনথেটিক আছে, সেগুলোও মানে আমি এগুলো ক্লাসিফিকেশন করে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি অন্য একটা ভিডিওতে, সেটি আপনারা দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, অরিজিনাল ইঞ্জিন অয়েলে কিন্তু এরকম সিল মেরে কিন্তু এই যে কর্কটা আটকা থাকবে, আর এটা কিন্তু থাকবে না। আপনি যখন কিনতে যাবেন তখন দেখবেন এরকম খোলা থাকবে। তো খোলা দেখলেই বুঝবেন এটা ভেজাল। তারা বলবে যে না এটা অরিজিনাল, এরকম অনেক আপনাকে আলুপক দিতে পারে, কিন্তু এগুলো আসলে কান দিবেন না। আর মূল কথা হচ্ছে যে এই দেখুন অরিজিনাল ইঞ্জিন অয়েলের এই যে উপরের যে স্টিকারটা, এর যে লেবেলটা, এই যে দেখুন লেবেলটা কিন্তু একদম কতটা পারফেক্টভাবে কিন্তু লেগে আছে, এবং এটা কিন্তু কাগজের না, মানে প্লাস্টিক জাতীয় কিছু দিয়ে কিন্তু এটা কিন্তু ফিনিশিংটা দেখেন, কাগজ দিয়ে কিন্তু লাগানো না, মানে এই লেবেলটা। আর এই নকলটা কিন্তু দেখেন এটা কিন্তু কাগজ দিয়ে লাগানো, এই যে দেখুন এটা কিন্তু একটা কাগজ, এই ছিঁড়ে যাচ্ছে দেখুন, এই খুবই নর্মাল, মানে দেখতে পারতেছেন এই যে দেখেন এই উঠে যাচ্ছে, দেখেন এই চাপ দিলেই কিন্তু উঠে যাচ্ছে, মানে কাগজের মতো একদম কাগজ, মানে বুঝেনি তো, ফিটিংসটা বুঝতেই পারতেছেন। আর এগুলো কিন্তু এই যে ডলা দিলে কিন্তু এই যে প্রিন্টটা উঠে যাচ্ছে, এই যে দেখেন এটা যদি আপনাদেরকে দেখাই, মানে এটা কিন্তু কখনো এই যে হাত দিয়ে ডলা দিলে উঠবে এরকম কিন্তু না। এই যে দেখেন এটা কিন্তু ফিনিশিংটা দেখেন, এটা সহজে আপনি তুলতেও পারবেন না। এই যে দেখুন এইখানে কিন্তু বারকোড আছে, আর এই নকলটায় কিন্তু বারকোড নেই। এই যে 1 লিটার লেখা, এটার উপরে কিন্তু বারকোড নেই। আমাদের বাজারে একটা ভালো দোকান বড়, তো এগুলো যে নকল আমি বুঝতে পারিনি, ওরা আমাকে 100% গ্যারান্টি দিছে, দিয়ে আমার ইঞ্জিনের আমি পুরো 12টা বাজিয়ে ফেলছি, আমার এখন ইঞ্জিনের বাজে একটা সাউন্ড আসে। তো এইটা কিন্তু আমি দারাজ থেকে নিয়েছি, মানে ওরা এই মোবিলগুলো, নকল মোবিলগুলো 1250 1150 ইন্ডিয়ান ভ্যারিয়েন্টেরটা ছাড়া বিক্রি করে না। আর এখানে লেবেল নাই, বলে যে লেবেল থাকে না, এগুলো অরিজিনাল, আমরা লেবেল খুলে ফেলি, এরকম চাপাবাজি করে ওরা বিক্রি করে। আর মানে আমি এটা কিন্তু দারাজ থেকে আনিয়েছি, মানে ইঞ্জিন অয়েলটা দেখতে পাচ্ছেন এটা আমার কাছ থেকে ফ্রি 960 টাকা পড়েছে। আমি যে স্ক্রিনে আমার মূল্যটা দিয়ে দিয়েছি, এই যে দেখুন আপনারা দারাজের স্ক্রিনশট, তো দেখেই বুঝতে পারতেছেন যে আসলে এটা কত কমে কিনেছি, এবং অরিজিনাল সিল মারা প্রোডাক্ট। দারাজ থেকে কিনতে গেলে আপনাদের কোনটা আসল এবং কোনটা নকল সেটা কিন্তু চিনেই কিনতে হবে। অথেন্টিক এবং দারাজ ফ্ল্যাগশিপ স্টোর ছাড়া অন্য কোথাও থেকে কিনলে কিন্তু, দারাজের ভিতরে কিন্তু হাজার হাজার সেলার আছে, ফ্ল্যাগশিপ স্টোর আছে, দারাজ মল আছে, বাইরের কোনো সেলার আছে। তো অবশ্যই আপনারা ফ্ল্যাগশিপ স্টোর এবং দারাজের যে ভেরিফাইড সেলার তাদের থেকেই নেবেন, এবং সেগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। একটু দাম একটু হালকা বেশি ওখানে দেওয়া থাকবে, যেগুলো অরিজিনাল অথেন্টিক মানে সব, সেগুলো থেকে। এখন মনটা খারাপ হয়ে গেল যে এই লোকাল বাজার থেকে আমি মোবিলগুলো কিনে, মানে পুরোটাই মানে আমার ইঞ্জিনের এখন ভদ ভদ সাউন্ড করে, মানে খুবই মারাত্মক একটা সাউন্ড করে। দেখেন এই নকলগুলো ব্যবহার করছি, প্রথম যেগুলো কিনেছি সেগুলো সুজুকির যে সার্ভিস সেন্টার, সেই সার্ভিস সেন্টার থেকে কিনেছি। তো সেই সার্ভিস সেন্টারে তো আসলে ওরা ডুপ্লিকেট মাল দিবে না, তো আমি বোধহয় আমাদের এই লোকাল বাজার থেকে টোটাল একটা কিনেছিলাম। তো সেই একটা ইঞ্জিন অয়েলই আসলে ওরা যে ডুপ্লিকেট বিক্রি করে। তো কিছুদিন আগে আমি এবার ইঞ্জিন অয়েল কিনতে যাই, মানে যাচাই করতে যাই যে ওরা কত টাকা করে, তো বলে যে সর্বশেষ 1150 টাকা রাখা যাবে। আমি এই যে সিলটিল না দেখে আমি বলছি যে দারাজে তো অলরেডি অর্ডার করে দিয়েছি, তো হাতে পাওয়ার পরে দেখি যে এটা ফুল আসলে একদম অরিজিনাল। দেখুন দুটোই কিন্তু সেম, 100% সিনথেটিক, 7140 10W40, এই যে দেখতে পাচ্ছেন দুটোই কিন্তু সেম, কিন্তু একটা অরিজিনাল একটা নকল। এখন থেকে আপনারা এভাবে আসলে অরিজিনাল ডুপ্লিকেটটা দেখে চিনে কিনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।